নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব চিকেন, একদম বাটা মশলায় সিম্পল বাট খুব টেস্টি চিকেন রেসিপি নিয়ে এসেছি। তো চলুন তো শুরু করা যাক। এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি। এখানে প্রায় 600 গ্রাম মতো চিকেন আছে। চিকেনটা আমি প্রথমে ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট করার জন্যে দিয়ে দেব 1.5 টেবিল স্পুন আদা রসুন পেস্ট, জিরে ধনে আর গোলমরিচ 1 চামচ পেস্ট। এবার দেব হলুদ, হলুদটাও বাটা, কিন্তু কাঁচা হলুদ না, শুকনো হলুদ যেগুলো গুঁড়ো হয় সেই হলুদ 1 চামচ পেস্ট। এইবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যা স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খান। আর দিয়ে দেবো সর্ষের তেল, 50 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দেব পরিমাণ মতো নুন। এবার এটা খুব ভালো করে মেখে নেব। তো চলুন খুব ভালো করে মেখে নিই। তো চলুন মেখে নিয়ে আর আসছি। চিকেনটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। তো চলুন আবারও 1 ঘন্টা পর আসছি। দেখেছি 1 ঘন্টারও বেশি হয়ে গিয়েছে। তো চলুন এবার শুরু করা যাক। গিয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। তো চলুন খুব ভালো করে ভেজে নিয়ে আর আসছি। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিয়ে আর আসছি। 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটুখানি দারুচিনি একটু সেঁকে রেখেছি তাওয়ার মধ্যে। আর সব খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার ম্যারিনেটেড চিকেনটা আমি দিয়ে দেবো। এর সঙ্গে আমি 2টো আলু দিয়েছি, আপনারা চাইলে দেবেন, আবার নাও দিতে পারেন। খুব ভালো করে মিক্স করে দেবো। দিস্তার মধ্যে নিয়ে নিয়েছি গরম মশলাটা। এবার এটা একটু কুটে নেব। তো চলুন কুটে নিই। এবার দিয়ে দেবো 5 মিনিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এটা 100 গ্রামের মতো টক দই আছে, যেটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর গ্যাসটা অবশ্যই কিন্তু আস্তে করে দেবেন টক দই দেওয়ার সময়। দইটা দিয়ে দিয়েছি আর একটু বাটি ধুয়ে জলও দিয়ে দেবো। দিয়ে এটা এবার খুব ভালো করে মিক্স করে দেবো। ভালো করে মিক্স করে দিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে হতে দেবো। তো চলুন 20 মিনিট পর আবারও আসছি। 20 মিনিট হয়ে গিয়েছে। আর কিন্তু আমি এতে জল ইউজ করবো না, এই জলেই রান্না করে নেব। কত জল ছেড়েছে। এবার এর মধ্যে গুঁড়ো করে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। পুরো রান্নাটাই ঢেকে ঢেকে দেবো। আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, ওটা আমার মেয়ের ডিমান্ডে দিতে হয়েছে আলু, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো চলুন আবারও ঢাকা দিয়ে দেব। চলুন আবারও 25 মিনিট হয়ে গিয়েছে। একদম রেডি আমার বাটা মশলার চিকেন।
সব সিদ্ধ হয়ে গিয়েছে আর ব্যাপারটা এইরকম দাঁড়িয়েছে। তো চলুন সার্ভ করে দিই। সার্ভ করে দিয়ে আর আসছি। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল। আর লঙ্কা গুঁড়োটা ছাড়া সবই কিন্তু আমি বাটা মশলা এটা তৈরি করেছি। তো চলুন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন, আজকের মতো টাটা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আর হ্যাঁ, যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে বেল অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে আমার রান্নার রেসিপি যখনই আমি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। টাটা।